আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখতেছেন, এটা হলো আমার ফ্যাক্টরি। এটা হলো আমার ফ্যাক্টরি, দেখছেন? এটা হলো আমি। এখানে দুইটা সেকশন, একটা এমসিডি আর একটা হলো সিএনসি। এই সিএনসি সেকশনটায় আমি কাজ করি। এখানে 4টা মেশিন আছে। এই 4টা মেশিনে আমি কাজ করি। এখানে এই যে মালটি দেখতেছেন, এই মালগুলো ছাঁচি। এগুলো হলো গাড়ির পার্টস, প্রাইভেট কারের পার্টস। যেমন হুন্ডাই আছে, কেয়া আছে, মার্সিডিজ আছে, তারপরে বিএমডাব্লিউ আছে। এটি বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে চলে যায়। আমি আমি আমার কাজটা হলো ছাঁচা। এই সাইজটা হচ্ছে, এই যে ছাঁচলাম, এই সাইজটা এই যে এরকম ছাঁচা হয়। এখানে তিনটা চিপ আছে, মানে চিপ মানে ব্লেড। এই ব্লেড দিয়ে কাটে একটা, এই যে ছিদ্র করে ছিদ্র করে, যেমন এই এটা ছিদ্র করে করে, তারপরে এই জায়গাটা ছাঁচে, এই জায়গাটা ছাঁচে। এটি আমাদের কাজ ছাঁচা দেওয়া। এই মালটা 3টা ফ্যাক্টরিতে যায়। 3টা ফ্যাক্টরিতে যায়, পূর্ণাঙ্গ লাস্ট ফ্যাক্টরিতে গিয়ে যায় এই পার্টসগুলো তৈরি করা হয়। মেশিনের ইঞ্জিন পার্টস, মানে প্রাইভেট কারের ইঞ্জিন পার্টসগুলো তৈরি করা হয়। এই যে এটা হলো কম্পিউটারের মাধ্যমে, এটা হলো কম্পিউটার। এখানে পয়েন্ট আছে, প্লাস মাইনাস দিতে হয়। একটা 19-20 হলে মাল খারাপ আয় পড়ে, মাল ফালাই দিতে হয়। তো এই যে এমসিডি আছে, এই এমসিডিতে ওখানে ওই সেকশনে কাজ করে, আর আমি এই সেকশনে কাজ করি এখানে। এই যে এই ফ্যাক্টরিগুলো। তো আমি এখানে কাজ করি। এই যে দেখালাম, এই 4টা মেশিন আমাকে দ্রুত কাজ করতে হয়। এই যে মালগুলো আমাকে 1260টা মাল বার করতে হয়। টার্গেট আমার 1260টা মাল প্রতিদিন, 12 ঘন্টা। 12 ঘন্টার মধ্যে 1 ঘন্টা শুধু খাওয়ার টাইম। এই মালগুলো একটা মিনিট 1 মিনিটে বাইরে হয়। এই 4টা মেশিন অতি দ্রুত কাজ করতে হয় আমাকে, তাড়াতাড়ি কাজ করতে হয়। তাহলে দেখেন আমি কীভাবে কাজটা করি। আমার মেশিনে 4টা মেশিন তো দেখাতে পারবো না, 3টা মেশিন। এখানে এটা হবে, তবে কীভাবেই করা যায়, এখান থেকে কী করা যায় আমার কথা। এখানে দিলে কোন জায়গা বসাই, এই মেশিনটা দ্রুত কাজ করতে হবে। এই যে মালগুলো দেখেন কিভাবে কাটে, আছে কীভাবে দেখেন। এই যেমন একটা মেশিন, একটা ব্লেডের কাছে ওটা ছাড়ছে, আপনি ওটা ছাড়তে পারা যায়। এখন ছিদ্র করে এই লাস্ট ফিনিশিং, এটা দেয় ফিনিশিং বাইরে। এভাবে আমাকে কাজ করতে হয়, বুঝছেন?
এই যে মেশিনটা এটা যে ছাঁচলো ছাইচাই করলো, এই যে এটাও দেখেন এই যে এক মিনিটে বাইরে দেখছেন ছাইচা বাইরে। তো এই তো দেখলেন আমার কাজগুলো কীভাবে কাজ করতে হয় আমার। অনেক দিন পর একটা ভিডিও করলাম আপনাকে দেখানোর জন্য আমরা এখানে। তো আমি এটা হলো সিএনসির কাজ হলো এটি ছাঁচা, এগুলো ছাইচা বার করা, এই যে এগুলো। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।